আজ আমি যে কবিতাটা বলব যার নাম হল অষ্টাধ্যা নিজের প্রতি অসন্তোষ। নতুন সৃষ্টিকে বারবার বলছিলেন বিন্দু অসন্তোষ, আর সেই অর্থই যে কোন মাতা নানা ক্ষুদ্র সমুদ্রের বালক প্রাচীন ঘড়িগুলি বুকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আপন যে তোমার নিবিড় পাহাড় জীবন আলো রকম সেখানে বিদ্যুৎ অবকাশের জন্য সংগ্রহ করেছিলে সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য ছিনিয়েছিলে জল স্থল আকাশের দুর্গম সঙ্গে প্রকৃতির দৃষ্টি প্রকৃতির জাতি মগ্ন জাগাচ্ছিল তোমার চেতনাকৃত মনে সংগ্রামে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উপ করে তিনি শিকার প্রচন্ড মহিমা তাণ্ডবের কুণ্ডুলি নেড়ালে আয় ছাড়া চিন্তা কালো মুখটার নিচে অপরাধী ছিল তোমার মানবে Thank you.
সবাই মিলে কামড়ে দেবে, ঠিক কেমন পাচ্ছে।